নমস্কার বন্ধুরা, আজকের আমাদের টপিক হচ্ছে কফ সিরাপ। কফ সিরাপ আমরা ছোট বড় সবাই খাই, কিন্তু অনেক সময় দেখা যায় কফ সিরাপের অ্যাকশনটা আমরা ঠিকমতো পাচ্ছি না। তার একটা বড় কারণ হচ্ছে কফ সিরাপ খাওয়ার সাথে সাথে তার তিতো টেস্ট বা অন্যরকম কোনো টেস্টের জন্য আমরা সঙ্গে সঙ্গে জল খেয়ে নিই। জল খেলে কিন্তু কফ সিরাপের অ্যাকশনটা অনেকাংশেই কম হয়ে যায়, কারণ আমরা ভিসকাস ফর্মে সবসময় কফ সিরাপটাকে ইনটেক করতে লাগে, মানে কনজিউম করতে লাগে। কারণ যে আমাদের কণ্ঠনালীতেই হচ্ছে বা শ্বাসনালীতেই হচ্ছে ওর মেইন কাজ। তাই এটা যখন আমরা নেই, সেটার যদি ভিসকোসিটি জল খাওয়ার জন্য লস হয়ে যায়, তাহলে আমাদের অ্যাকশনটা পেতে অনেকটা কম, মানে যে ডিজায়ার রেজাল্ট সেটা অনেকটা কম হয়। মানে জল না খেলে হয়তো 100% রেজাল্ট দিতে হবে জল খাওয়ার জন্য, সেখানে রেজাল্টটা আমরা পাচ্ছি হয়তো 50% বা 60%। সেই জন্য আমরা যে কোনো কফ সিরাপ খাওয়ার পরে 15 মিনিট থেকে আধা ঘন্টা জল খাবো না। অনেক ফার্মাসিতেই এই কথাটা বলে দেয় না যখন কফ সিরাপ তারা পেশেন্টকে দিচ্ছে। তাই আপনারা মনে রাখবেন, যখন আপনারা কফ সিরাপ নেবেন তখন আধা ঘন্টা মিনিমাম জল খাবেন না। 2 নম্বর হচ্ছে, কফ সিরাপ যখন আপনি খাচ্ছেন তখন পুরোটা একবারে খেয়ে নেবেন না, অল্প অল্প করে নেবেন। আর এরকম করে করে চকলেট খাওয়ার মতো খাবেন। যেমন 5 ml বা 10 ml নিল, 5 ml 10 ml যাই, বড় বা ছোটোদের যে যতখানি ডোজেস, সেটা যার যতটুকু হয় সেই ডোজেস হিসাবে নিয়ে অল্প অল্প করে 3 বার বা 4 বারে সেটাকে খাবেন। তাহলে কি হবে, অনেকটা সময় ও পাবে গলায় থাকার জন্য। যখন অল্প নিলেন করলেন, তাহলে অনেকটা গলায় কন্টাকে থাকলো ওষুধটা, আবার অল্প একটু নিলেন, আবার ওরকম করলেন। তো এইভাবে কী হলো, মেইন আমাদের হচ্ছে কফটাকে রিলিজ করাই হচ্ছে মেইন কাজ। তো সেটা মেইন থাকে আমাদের শ্বাসনালীতে। সেটা যদি আমি পুরোটা একবারে খেয়ে যাই, আমার পুরো পাকস্থলী পর্যন্ত পৌঁছে গেল ওষুধ, কিন্তু আসল কাজ যেখানে করা সেখানে করতে পারলো না। তাই যতটা পারবেন এইভাবে কফ সিরাপ খাওয়ার চেষ্টা করবেন। তাই কফ সিরাপ সম্বন্ধে এই দুটোই স্পেসিফিক বলার ছিল, সেটা দুটো মনে রাখবেন। একটা, 15 মিনিট থেকে আধা ঘন্টার মধ্যে কফ সিরাপ খাওয়ার পরে জল খাবেন না। দুটা, আস্তে আস্তে চকলেট খাওয়ার মতো করে কফ সিরাপটা খাবেন। এই দুটাই ছিল। আপনার যদি ভিডিওর কন্টেন্ট, আমার চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে, তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমি শেয়ার করবেন। আপনাদের সাবস্ক্রিপশনের ইন্সপিরেশনেই আমার আবার নতুন নতুন ভিডিও দিতে পারবো। তাই দয়া করে যদি আপনার আমার চ্যানেলটা পছন্দ হয়, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এতটুকু।